Hey there. Subscribe to my channel. জোড়া আছে 4000 টাকা জোড়া আছে 4000 কোনগুলো দেখুন পাইনাপেল কালার দেখুন ওই যে হালকা হালকা সবুজ সবুজ আছে এই যে এইগুলো এইটা রেড ফ্যাক্টর আছে হ্যাঁ ওইগুলো ডিমান্ড বেশি আছে ওই কোণেরটা যে কোণেরটা দেখুন ওই কোণের একদম নিচের কোণে হ্যাঁ নিচের কোণে ওইগুলো এগুলো তো ককটেল বোধহয় হ্যাঁ এগুলো কত 1800 টাকা এই 15 দাদা 10,000 টাকা দাম ছিল 9,000 10,000 এখন দাম কমে গেছে এইটা বোধহয় 4000 বন্ধ করে এই জাবা কত করে নিচ্ছ সাদা 1000 সাদাটা 550 এই অ্যাশ কালারে 800 কত করে নিচ্ছ জাবাটা জাবা অ্যাশ কালারে কত দিবেন আমি আমার মেল আছে দিবেন 100 না 300 টাকা দিন आज हो जाएगा तो बाबा আমাকে থাকলে দেবো বাবা 1-200 টাকা করে মেটাচ্ছি 200 টাকা থাকলে আমি দেবো কত বলতে হবে মাল দেনা দেওয়া দরকার নেই পয়সা আমার লোক এখানে তো হোয়াইট এতো নয় লোককে বল টাকা ওকে দিচ্ছে না সরকারি কাছে বন্ধ করে বলতে হবে পয়সা যদি কি ভেজে খাবো আমি কোনো 5 দিন গেলাম না খালি अरे एक तो भाई একটা सब जाएगा स्टार बैंक हाई स्कूल भाग गए हैं भाइयों भाग जाला भागे लपटिया Hey there. Subscribe to my channel.